হাই গায়েস, ঝড় বৃষ্টি আসলেই আমাদের রাউটারে ব্যাপক পরিমাণ প্রবলেম পাওয়া যায়। ঝড় বৃষ্টি আসলেই প্রতিটা ঝড়েই এবং দেখা যায় যে যখনই থান্ডারিং হয়, থান্ডারিং হলে বজ্রপাত হওয়ার সাথে সাথেই বেশ কিছু রাউটার পুড়ে একদম নষ্ট হয়ে যায়। তো এর আগেও আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে থান্ডারিংয়ে রাউটার প্রবলেম হইলে সেই রাউটারগুলা কিছু কিছু রাউটার, সব রাউটার না, কিছু কিছু রাউটার আছে ওয়্যারলেস হিসেবে ব্যবহার করা যায়। কিন্তু এই থান্ডারিং থেকে রক্ষার উপায় কি? আপনাদের মনে এই প্রশ্নটা থাকতেই পারে বা অনেকেই এটা প্রশ্নটা করে থাকেন। অনেকেই দেখা যায় আমরা থান্ডারিংয়ের সময় কিছুটা সচেতন হয়েছি। অনেকেই দেখা যায় থান্ডারিংয়ের সময় রাউটারগুলা থেকে আপনারা যেটা করে থাকেন সাধারণত কারেন্টের পাওয়ারটা বন্ধ করে দেন। কারেন্টের পাওয়ারটা বন্ধ করে দিয়ে খুব একটা উপকার হয় বলে আসলে আমার মনে হয় না। কারেন্টের পাওয়ারটা বন্ধ করে দেওয়ার ফলে যেটি হয়, আপনার রাউটারটি তো পাওয়ার বন্ধ থাকে, কিন্তু এই রাউটারে যে মেইন ইন্টারনেট কানেকশনটি দেওয়া আছে, এই কানেকশনটি থেকেও কিন্তু আপনার রাউটারটি প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে। তো এটি কিভাবে? আপনারা যদি ভেবে থাকেন যে থান্ডারিংয়ের কারণে শুধুমাত্র আপনাদের রাউটারই প্রবলেম হচ্ছে, বিষয়টা এমন না। থান্ডারিংয়ের কারণে ইন্টারনেট কোম্পানিগুলোরও ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি হয়। যেসব ইন্টারনেট কোম্পানিগুলা আপনাদেরকে ইন্টারনেট প্রোভাইড করছে, সেই কোম্পানিগুলা যখনই কোনো না কোনো জায়গায় থান্ডারিং হয় এবং ওই টাইমে যদি বিদ্যুৎ থাকে, তখন দেখা যায় ওই বিদ্যুতের পোলে যেই কানেকশনগুলা, যেই বক্সগুলা ওরা বসিয়ে থাকে, যেই সেট আপটা ওইখানে করে বা যেটাকে পোপ অনেকেই বলে থাকে, ওই সেট আপটাতে থান্ডারিংয়ের প্রভাবে ওদের অনেক ডিভাইস নষ্ট হয়ে যায়। ইন্টারনেটের ডিভাইস যখন নষ্ট হয়ে যায়, তখন ওই ডিভাইসগুলা থেকে আপনার রাউটার পর্যন্ত এই থান্ডারিংয়ের প্রভাব অ্যাটাক করতে পারে। কারণ আপনি জানেন কি না জানি না, আপনাকে যেই কেবেলটা দিয়ে ইন্টারনেট কোম্পানি আপনাকে নেটওয়ার্কটা দিয়েছে, সেই কেবেলটা দিয়ে কিন্তু খুব দ্রুত গতিতে বিদ্যুৎ সঞ্চালন করতে পারে। তো যখনই আপনার ইন্টারনেট কোম্পানির পুলে থান্ডারিংয়ের কারণে কোনো বিশেষ ধরনের প্রবলেমই হয়, তখনই সাধারণত দেখা যায় আপনাদের রাউটারগুলোতে সমস্যা হয়। তো এটা থেকে সমাধান হিসেবে আমি যেটি বলবো সেটি হচ্ছে, আপনারা আপনাদের রাউটারটি শুধু বন্ধ না রেখে রাউটারটি চালু রাখুন, তাতে কোনো প্রবলেম নাই। তবে ইন্টারনেট যে কানেকশনটি আছে, যেই কানেকশনটি আইএসপি আপনাকে দিয়ে গেছে আপনার রাউটারে কানেক্ট করে, সেই কেবেলটি আপনি খুলে রাখেন। আপনার বাসা যদি ফাইবারের কানেকশন হয়, সেই ক্ষেত্রে খুব একটা প্রভাব পড়ে না। ফাইবারের কানেকশনগুলোতে সাধারণত থান্ডারিংয়ের কারণে খুব একটা ক্ষতি হয় না, কারণ ফাইবারের মাধ্যম দিয়ে বিদ্যুৎ সঞ্চালন করতে পারে না। তো এই জন্য বাহিরে যদি কোথাও ফাইবারের উপরে বজ্রপাত হয়, এর জন্য আপনার হাউস পর্যন্ত ওই বজ্রপাতের প্রভাব আসবে না। তারপরও চেষ্টা করবেন আপনাদের ফাইবারের যে ডিভাইসগুলো আছে এগুলো বন্ধ রাখতে। তবে যদি আপনি বাহির থেকে কেবল দিয়ে ইন্টারনেটটা কানেক্ট করে থাকেন, সেই ক্ষেত্রে আপনারা যেটি করবেন, অবশ্যই ইন্টারনেট কোম্পানির কেবলটি আপনার রাউটারের ইন্টারনেট পোর্ট থেকে খুলে রাখবেন। যখনই দেখতে পাচ্ছেন যে বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে বা ভারী বৃষ্টি হচ্ছে, তখনই আপনারা যেটি করতে পারেন, শুধুমাত্র রাউটারটি বন্ধ না করে রাউটার থেকে ইন্টারনেট কেবলটি খুলে রাখবেন এবং যখন বৃষ্টি কমে যাবে তখন লাগিয়ে দিতে পারেন। এর ফলে আপনাদের রাউটারের যে প্রভাবটা পড়ে থান্ডারিংয়ের কারণে, আশা করি এটি থেকে রক্ষা পেতে পারেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।